আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইউনিভার্স টেকনোলজি 2.0 থেকে আমি ইসলাম চলে আসছে নতুন একটা পিসিবিলের অফার নিয়ে আপনাদের সামনে। আগামীকাল ফ্রাইডে, শুক্রবার সবসময় স্পেশাল কিছু অফার দেখতে চান, আর স্পেশাল অফার যারা চান পিসিবিল করতে শপে আসতে চান তাদের জন্য এই দুইটা প্যাকেজ খুবই হেল্পফুল হবে ইনশাল্লাহ। একটা ভিডিও হবে বা দুইটা প্যাকেজ নিয়ে আসছি। আর এখন বর্তমান সময়ে একটা প্রসেসর খুব সবার কাছে সমাদৃত, খুব পছন্দ করছেন সবাই। এই প্রসেসরটা 8500G এই প্রসেসর রেখেছি, পাশাপাশি আপনাদের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 5600G এই প্রসেসরটাও রেখেছি। তো বন্ধুরা, 5600G এবং 8500G যারা ইউজার আছেন, পছন্দ করেন, ভালোবাসেন এই দুইটা প্রসেসর। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই দুইটা প্যাকেজে কী কোম্পানি আপনাদের জন্য আজকে রেখেছি, চলুন একটু দেখি আজকের এই প্যাকেজ আপনাদের জন্য কী রেখেছি। AMD Ryzen 5 5600G আজকে এই পিসিবিলে রেখেছি। অনেক কথা স্টাডি করেন, প্রসেসরের সম্বন্ধে ডিটেলস কোনো কিছু বলবো না, প্রাইস সম্বন্ধে কথা বলবো। যেহেতু ফ্রাইডে অফারে আপনারা সবাই এক্সপেক্ট করেন যে একটা ভালো প্রাইসিং যেই সব দিবে তার কাছ থেকে পিসিবিল করব। অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে ইউনিভার্স টেকনোলজি ভালো প্রাইসিং করার জন্য, ভালো প্রাইস দেওয়ার জন্য, ভালো সেবা দেওয়ার জন্য। আর ফ্রাইডে অফারে মাত্র AMD Ryzen 5 5600G মাত্র 11,900 টাকা মূল্য ধরে, মাত্র 11,900 টাকা মূল্য ধরে আজকে এই ফুল পিসিবিল রেখেছি। যারা 11,900 টাকা এই ফুল পিসিবিলের প্রাইস পেতে চান, চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি এই প্রসেসে পিসিবিল করার জন্য। 3 বছর ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরের। আর আপনাদের সুবিধার্থে আমরা 2 দিনে অফারটা রাখবো, শুক্রবার এবং শনিবার অফিস টাইম যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা 11,900 টাকা মূল্য পাবেন। তবে শর্ত হচ্ছে 11,900 টাকা AMD Ryzen 5 5600G প্রাইস পেতে হলে অবশ্যই ফুল পিসিবিল করতে হবে। কোনো একটা ডিভাইস কম নিলে এই প্রসেসরের প্রাইস পাবেন না 11,900 টাকা। AMD Ryzen 5 5600G মাত্র 11,900 টাকা মূল্য ধরে আজকের প্যাকেজে রেখেছি ফ্রাইডে অফারের জন্য। খুব দামটা মাদারবোর্ড দিয়েছে MSের B450 MA Pro Max 2 এই মাদারবোর্ডটা আজকে পিসিবিলে রেখেছি। 5600 সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এবং ইউজাররা যেহেতু খুব পছন্দ করেন, অলওয়েজ চান ইউজাররা এই মাদারবোর্ডটা ফিল করেন যে আপনার ইউজারের পিসিবিলে এই মাদারবোর্ডটা অলওয়েজ রাখবেন, এই জন্য আপনাদের সামনে বারে নিয়ে আসি। অলমোস্ট জাতীয় মাদারবোর্ড হয়ে গিয়েছে MSের B450 MA Pro Max 2 এই মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ড, অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। অনেকে অনেক ধরনের প্রাইসিং দেবেন, কেউ 8,200, 8,500, বাট যেহেতু আমরা অফার দিচ্ছি 8,000 টাকা মূল্য ধরে আজকে এই মাদারবোর্ডটা ফুল পিসিবিলের সাথে ইনক্লুড করেছি, সাথে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই মাদারবোর্ডের। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, যেহেতু আমি একটা হোয়াইট কোম্পানির কেস দিয়েছি, হোয়াইট মনিটর দিয়েছি, সব কিছু মিলে আমি একটা হোয়াইট গেমিং র্যাম দিয়ে অফার নিয়ে আসছি। কিংসম্যানের 8GB DDR4 এর 32 মেগাহার্টসের র্যাম আজকে পিসিবিলে রেখেছি। হোয়াইট এটা র্যাম হবে, হোয়াইট হিটসিং সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। যদিও 9 র্যাম, বাট লুকসটা হচ্ছে হোয়াইট, অনেকেই এই র্যামটা পছন্দ করেন এবং আফটার সেল সাপোর্ট অনেক ভালো পাবেন এই র্যামের। আগের তুলনায় দামটাও কমেছে, 2200 বা 2250 টাকার মধ্যে অফিসিয়াল লাইফটাইম সহ কিংসম্যানের 8GB DDR4 এর 32 মেগাহার্টসের হোয়াইট এই র্যামটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। কিংসম্যানের KM600 আলট্রা এই মডেলের 256GB NVMe পিসিবিলে রেখেছি। খুব ভালো রিসিপ্ট পাবেন, আগের তুলনায় ফিচার অনেক চেঞ্জ হয়েছে, NVMeর পারফরমেন্সটা অনেক বেটার হয়েছে, যেহেতু নতুন করে আলট্রা মডেল হয়ে আসছে। সো আপনি নিশ্চিন্তে আপনার পিসিবিলে রাখতে পারেন। KM600 256GB আপনারা 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। দামটন চমৎকার, নাগালের মধ্যে 2800 বা 2850 টাকার মধ্যে অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি সহ কিংসম্যানের KM600 আলট্রা এই NVMeটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। সুন্দর পার্সেবলে দিয়েছি, যেহেতু আমি বাজেট করি 40,300 টাকা। এই ধরনের বাজেট যাদের থাকে তারা এই ধরনের পার্সেবলেটই বেশি ফিল করে, বেশি প্রেফার করে থাকে তার পিসিবিলের জন্য। ব্ল্যাক কেটের PS V02 এই মডেলের রিয়াল 200 ওয়াটের পার্সেবলে আজকে পিসিবিলে রেখেছি। লং কেবল বিগ ফ্যানের একটা ব্ল্যাক পার্সেবলে হবে, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। কমপ্লিট নাই বললেই চলে, প্রচুর পিসে আমরা ইউজারকে এই পার্সেবলে দিয়ে দিচ্ছি। 1300 বা 1350 টাকার মধ্যে এই পার্সেবলে আমাদের সাথে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর মনিটর দিয়েছি, সবার পছন্দের মনিটর, জাতীয় মনিটর, দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস B201SW এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস হোয়াইট একটা মনিটর আজকে পিছনে রেখেছি। স্লিম একটা মনিটর হবে, যারা এই দাহুয়াকে পছন্দ করেন আমি রিকোয়েস্ট করবো আপনার পিসিবিলে এই মনিটর রাখতে পারেন, সেরা একটা মনিটর হবে আপনার পিসিবিলের জন্য। আগে এই মনিটরের দামটা অনেকটাই বেশি ছিল, বাট এখন নাগালের মধ্যে আছে, 9,500 বা 600 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মনিটর আমাদের সাথে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। আওলার F3361 একটা গেমিং কিবোর্ড মাউসের হোয়াইট কম্বো সেট দিয়েছি, 1000 বা 1100 টাকার মধ্যে কিবোর্ড মাউসের হোয়াইট এই গেমিং কম্বো সেটটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। কম্পিউটার কেসটা আসলে একটু পরে বলছি, কম্পিউটার কেসটা সবার খুব পছন্দের মোনাক মিস্ট্রি বক্সের, আসলে সবাই চিনেন কম্পিউটার কেসটা, লুকসটা দেখে ওদের চিনে ফেলেছেন। মোনাক মিস্ট্রি বক্সের X5 এই কম্পিউটার কেসটা পিসিবিলে রেখেছি। অলমোস্ট এটা কিন্তু এখন ভার্সন 2 হয়ে আসছে, আগের তুলনায় লুকসটা অনেক সুন্দর হয়েছে। সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, 5টা ERGB ফ্যান থাকবে, সব কিছু মিলে আশা করি গোছানো একটা কম্পিউটার কেস হবে।
3300 বা 3400 টাকার মধ্যে মোনাক মিস্টক আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। বন্ধুরা 56 সিজি নিয়ে কথা বললাম এতক্ষণ, টোটাল বাজেট করেছি 40,300 টাকা। এটা খুব আদর্শ একটা বাজেট, অনেকের এই ধরনের বাজেট থাকে। আর ভিডিও পছন্দ হলে, প্রাইস পছন্দ হলে ফ্রাইডে এবং স্যাটারডে দুইটা দিন এই অফারটা থাকবে, চলে আসবেন আমাদের ইউনিভার্সিটিতে পিসিবিল করার জন্য। এখন চলে যাচ্ছি এই বর্তমান সময়ে এখন খুব সারা ফেলেছে যেই প্রসেসরটা AMD Ryzen 5 8500G 8500G এবং 8600G দুইটা প্রসেসর রেডিয়নের গ্রাফিক্স থাকে, সবাই খুবই পছন্দ করছে। এবং সবচেয়ে মজার দিক হচ্ছে আগের তুলনায় এই 1-2 মাস আগের তুলনায় এই প্রসেসরগুলোর দাম অনেকটাই ফল করেছে, অনেকটাই আপনাদের নাগালের মধ্যে চলে আসছে। AMD Ryzen 5 8500G অনেকে 5700G ইউজাররা থাকেন, তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা ট্রাই করে দেখতে পারেন। 5700G ইউজার যারা DDR5 বিল করবেন তারা 8500G দিয়ে বিল করলে হয়তো আপনার পারফরমেন্সটা অনেকটাই বেটার পাবেন। এই ধরনের ক্লায়েন্টদের কথা চিন্তা করে 8500G দিয়ে অফার নিয়ে আসে ফ্রাইডে অফারে। AMD Ryzen 5 8500G রেখেছে মাত্র 15,000 টাকা। অনেকে দেখবেন 16,000, 16,500, 17,000, 17,500 টাকা, অনেকে 18,000 টাকাও এই প্রসেসরটা সেল করছে। বাট ফ্রাইডে অফারে এবং স্যাটারডে অফারে আমি রেখেছি মাত্র 15,000 টাকা এই প্রসেসর প্রাইস। 15,000 টাকা যদি AMD Ryzen 5 8500G প্রাইস পছন্দ হয়, চলে আসবেন ফুল পিসি বিল করার জন্য আমাদের শপে। 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি। সচরাচর আমি আপনাদের সামনে 650 MB এই মাদারবোর্ডটা বেশি নিয়ে আসছে, বাট আজকে একটু চেঞ্জ করেছি। অনেকে বাজেট বিল করতে চান বাট পারফরমেন্সটাও ভালো রাখতে চান, এই জন্য আমি 620 চিপসেটে আজকে সুইচ হয়েছি। Pro A620ME এই MS এর 620 চিপসেটের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। DDR5 র্যাম সাপোর্টেড মাদারবোর্ড হবে। যাদের 650 MB এই মাদারবোর্ডটা কেনার বাজেট থাকে না, কিছু টাকা কমিয়ে আপনারা 620 ট্রাই করতে পারেন, ভালো মাদারবোর্ড হবে আপনার পিসিবিলের জন্য। অফিসিয়াল ইউসিজির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। দামটাও চমৎকার, 10,900 বা 11,000 টাকার মধ্যে আপনারা ফুল পিসিবিলের সাথে 620-এর মাদারবোর্ডটা আমাদের সাথে পেয়ে যাবেন। কোনো ইউজার যদি কাস্টমাইজ করে 650 MB অথবা 650 MP এই মাদারবোর্ডগুলো নিতে চান, আমার সাথে আলোচনা করে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। সুন্দর একটা র্যাম দিয়েছি, টিমের ভলকান 8GB DDR5 এর 5200 MHz র্যামটা পিছনে রেখেছি। সুন্দর একটা রেড এবং ব্ল্যাক হিটসিং সহ দুইটা ভেরিয়েন্টের র্যাম আপনারা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে 3700 বা 3800 টাকার মধ্যে। 5200 MHz 8GB DDR5 এর এই র্যামটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। এবং খেয়াল করবেন অবশ্যই কিন্তু লাইফ টাইমটি থাকবে এবং অফিসিয়াল প্রোডাক্ট। কিংস্টনে NB2 জেন ফ্রেটে NVMe দিয়েছি, যেহেতু বাজেট বিল করেছি। টোটাল বাজেট হয়েছে 49,800 টাকা। 50,000 টাকা, 50,000 টাকা কিন্তু অনেকেরই বাজেট থাকে, অনেকদিন ধরে টাকা জমাচ্ছেন যে 50,000 টাকা এটা ভালো বিল করবেন, তারা এই বিলটা নিতে পারেন। সেটা পছন্দ হবে ইনশাল্লাহ। কিংস্টন NB2 এই NVMe-তে 3000 স্পিডে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই NVMe। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে আওলার D0Z এই মডেলের রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2200 বা 2250 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। মোনাক মিস্ট্রি বক্সের এই কম্পিউটার কেসটা 8500G প্যাকেজে রেখেছি, আপনারা সবাই খুব পছন্দ করেন। 5টা ERGB ফ্যান সহ আপনারা এই কম্পিউটারটা পেয়ে যাবেন 3400 বা 3300 টাকার মধ্যে বা 3350 টাকার মধ্যে এই কম্পিউটার কেসের প্রাইস হবে। দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz B201SW এই মনিটর রেখেছি। স্লিম একটা মনিটর হবে এবং ইউজাররা খুব পছন্দ করেন মনিটরটা। 9500 টাকার মধ্যে আপনার এই মনিটর ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। খুব সুন্দর একটা কিবোর্ড রেখেছি আজকে 8500G পিসি বিল্ডে K87 পিসি পাওয়ারে হোয়াইট একটা RGB গেমিং কিবোর্ড দিয়েছি। যারা হোয়াইট কিবোর্ড চান এবং সুন্দর লুকসের একটা কিবোর্ড চান, এই কিবোর্ডটা আপনার পিসিবিলে রাখতে পারেন। এবং সবচেয়ে মজার দিক হচ্ছে, ভালো দিক হচ্ছে, এটা কিন্তু বাংলা ফন্ট সহ পাবেন, বাংলা ফন্ট সহ ইম্পোর্টার নিয়ে আসছে। সো এটা কিন্তু অনেক ভালো একটা সুবিধা। 850 বা 900 টাকার মধ্যে কিবোর্ড পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। বিখ্যাত মাউস আওলার S11 Pro এই হোয়াইট USB একটা গেমিং মাউস দিয়েছি। হোয়াইট একটা মাউস হবে, RGB একটা গেমিং মাউস হবে, ভালো মাউস হবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা 8500G দিয়ে অফার নিয়ে আসছি 49,800 টাকা দিয়ে এবং AMD Ryzen 5 5600G অফার নিয়ে আসছি 40,300 টাকা দিয়ে। যেই বন্ধু ভিডিও দেখে পছন্দ হবে, যেই প্যাকেজটা নিতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের যে ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে পেজেড সুভাষচন্দ্র ICT ভবন, নীলফামারী, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। সরাসরি আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অ্যাডভান্স করে অনলাইনে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা যাবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।